গুড ইভিনিং ফ্রেন্ডস। আজকের আমার রেসিপি হচ্ছে চিকেন বারবিকিউ। তো আমি একটি বাঁশ লাগবে, প্রথমত বাঁশটা আমি কেটে নিয়ে আসি। এই যে বাঁশ কেটে নিয়ে চলে এসেছি। কলা পাতা লাগবে, কলা পাতাটা কেটে নিয়ে আসি। কলা পাতাটা কেটে নিয়ে আসলাম। আমরা এই উনুনটার মধ্যে আজকে বানাবো। উনুন আমাদের রেডি, বারবিকিউ হবে। তার জন্য আমি বাজার থেকে চিকেন নিয়ে এসেছি, একটা গোটা চিকেন। ঠিক আছে, এটাকে আজকে ভালো করে ধুয়ে নিই। মুরগিটাকে একটু কেটে কেটে নিতে হবে ফালি করে, তাহলে মশলাটা ভালোভাবে ঢুকবে ভেতরে ভেতরে। একটু এইভাবে আমরা ফালি করে নিলাম। এখন ফালি করে নেব। না, এইভাবে ফালি করে নিলাম। এই যে এইভাবে ফালি করে নিতে হবে। একটু কেটে কেটে নিলে মশলাগুলো এর ভেতরে ঢুকবে, তাহলে ভালো স্বাদ হবে খেতে। পেঁয়াজ বেটে নিয়েছি, পেঁয়াজ বাটা দিলাম। আদা রসুন বাটা, এটা টমেটো বাটা, এটার মধ্যে আছে ধনে পাতা আর একটু লঙ্কা, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। এটার মধ্যে নিয়ে নিয়েছি লবণ আছে, হলুদ গুঁড়ো আছে, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। এগুলো দিয়ে একসাথে মাখাতে হবে। এবার এর মধ্যে একটু পরিমাণ মতো সর্ষের তেল আমরা দিয়ে দেবো। মশলা মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে এই গোটা মুরগিটাকে মশলা দিয়ে ভালো করে মাখাতে হবে। এটা কত সাইজের মুরগি নিয়েছে? এই প্রায় 1 কিলো ওজন হবে ছাড়িয়ে ছড়িয়ে। আর এই ছুরি দিয়ে যেগুলো কেটে দিয়েছি তার ফাঁকে ফাঁকে দেখুন মশলাগুলো এবার ঢুকিয়ে দিতে হবে, তাহলে একটু ভালোভাবে বয়েল হবে, মশলাগুলো টেস্টও হবে। মশলা ভালো করে লাগিয়ে নিচ্ছি। একটু মশলা ভেতরে একটু দিয়ে দেবো হালকা করে। এইভাবে ভেতর দিয়ে এটাকে ঢুকিয়ে নিতে হবে। এত কিছু দিয়ে পোড়ালে রোজ হয়? এইগুলো কি পোড়ায় নাকি? তার দিয়ে এইভাবে বেঁধে দিতে হবে, তাহলে ঘোরানোর সময় ঘুরে যাবে ইজিলি। বাঁশ দিয়ে বাঁধা কমপ্লিট। এবার আঁচটা ধরিয়ে নিই, উনানটা ধরিয়ে নেবো। এখন আগুন রেডি, ধরিয়ে দিয়েছি। ঘোড়াই একটুখানি। বলো বলো। না, ফার্স্ট হয়ে গেছে বাঁশের। এবার হচ্ছে বাঁশের ভেতরে সেকেন্ড, বাঁশের ভেতরে পোড়া। তুল তুল তুলো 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 তুলো, দাও আমি একটু তুলি। কে রে?
একদম সেই হচ্ছে। করো করো ভালো করে, একদম ঝাকাস করে। ওইভাবে খাবে? আর প্রায় হয়েছে, হওয়ার মুখে, তাই তো? এটাকেই তোল, আমাদেরকে একদম সেই হয়েছে, ভালোই বানাচ্ছ। আগুন দিচ্ছে অমিত, আমাদের সমিতদা, চারিদিকে অন্ধকার হয়ে গেছে। রাত্রি হয়ে গেল আজকে অনেকটাই। আমাদের রেডি হয়ে গেছে, চলো একটু ঠান্ডায় রেখে দিতে হবে। রেডি রেডি একদম পুরো। খাবো ওইভাবে খাবে? একদম খাবো। তারগুলো এবার খুলে নিচ্ছি, খুলে এটাকে বের করতে হবে নাকি? আমাদের চিকেন বারবিকিউ রেডি। এখন আমরা খাওয়া দাওয়া করব। দেখে তো মনে হচ্ছে অসাধারণ হয়েছে। বসে খেয়ে যাও। সবার জন্য বাড়া হয়ে গেছে, ভালোই লাগছে দেখতে। কেমন হয়েছে মিষ্টি? অমিত, না। এই কোথায় গেল মাংসটা? খাও খাও। এই যে কেমন হয়েছে? করেছে। ভালো হয়েছে? কি জানি এটার নাম? বারবিকিউ দেখো কেমন এই হয়েছে যে কে? আমাদের বারবিকিউ হেভি টেস্টি। একটু নুন কম হয়ে দেখি কেমন পাতা হয়েছে। লঙ্কা চাটনি, হ্যাঁ, লেবু দিয়েছি। সুপার। ও খুব টেস্ট। আমি হেভি টেস্টি হয়েছে। মনে হচ্ছে আরো খাই। হেভি টেস্ট, সত্যি সত্যি নুন কম হয়েছে। উল্টোপাল্টা কিছু বলো না, কপিরাইট করে। রত্না মতন আমার কিছু নাই। ঠিক আছে, হেভি টেস্টি হয়েছে। অসাধারণ। আরো বেশি ভালো লাগছে হচ্ছে গিয়ে ধনেপাতা লঙ্কার চাটনিটা আরো দিয়ে ভালো লাগছে। খুব বাটা হতো না, খুব ভালো হতো। সেদিক কেমন আছে? আর কিছু বলার নেই, সবাই এত সুন্দর করে যেরকম বললো, এর থেকে ভালো আর কিছু হয় না। লেগ পিস পেয়ে গেছি আমি, ঠিক আছে। এটাকে আমি বলেছিলাম তখন পোড়ানোর সময় যে এরমভাবে খাবো, সত্যিই তাই। যেরকম অসাধারণ হয়েছে, এরকম আমার লাইফে মনে হচ্ছে খাইনি, এত সুন্দর হয়েছে। এই হয়েছে, সুপার টেস্ট হয়েছে। তোমরা এরকম বাড়িতে বসে বানাবে, একদম অসাধারণ খেতে লাগবে, টেস্ট লাগবে। সেম পদ্ধতিতে বানাবে। শীতকালে হামেশাই এগুলো করা যায়। দুয়াদা তো মন দিয়ে খাচ্ছে, ঘামও বেরিয়ে যাচ্ছে, এত ঝাল লাগছে মনে হচ্ছে। জাল নিয়েছি একটা,